আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব অ্যাসকোডেক্স এলএস কফ সিরাপের বিষয়ে। এটি একটি ওয়েট কফ সিরাপ। কম্পোজিশন অফ অ্যাসকোডেক্স এলএস সিরাপ। নাম্বার 1, লিবোসালবিটামল। শ্বাসনলীকে প্রসারিত করে, যার ফলে শ্বাস নিতে সহজ হয়। নাম্বার 2, অ্যাম্ব্রোক্সোল। জমে থাকা কফ পাতলা করে। নাম্বার 3, গুয়াইফেনেসিন। কফ আলগা করে বা জমে থাকা কফ ভাঙে, যার ফলে এই কফ বাহির হতে পারে। তো এই কফ সিরাপে মূলত শ্বাসনলীকে প্রসারিত করে আর জমে থাকা কফ পাতলা করে ভাঙে, আর ফলে এই কফ বাহিরে আসতে পারে। তো তাই এই সিরাপ ওয়েট কফের ক্ষেত্রে, চেস্ট কনজেশনের ক্ষেত্রে, ব্রঙ্কাইটিস আর অ্যাস্থমার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ইউজেস অফ অ্যাসকোডেক্স এলএস সিরাপ। নাম্বার 1, বুকে কফ জমে গেছে, কাশি হয়েছে। নাম্বার 2, শ্বাসকষ্টসহ কাশি হয়েছে। নাম্বার 3, ব্রঙ্কাইটিস। নাম্বার 4, ঠান্ডা কাশি, বুকে ভার ভার ভাব। নাম্বার 5, অ্যাজমার কফ আদি ক্ষেত্রে এই অ্যাসকোডেক্স এলএস সিরাপ ব্যবহার করা হয়। ডোজ: 6 থেকে 12 বছরের বাচ্চাদের ক্ষেত্রে 5 ml দিনে 2 থেকে 3 বার। 12 বছরের বেশি ও অ্যাডাল্ট ব্যক্তিদের ক্ষেত্রে 5 থেকে 10 ml দিনে 2 থেকে 3 বার দিতে পারো। 6 বছরের তলের বাচ্চাদের ক্ষেত্রে ডক্টরের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা উচিত। সতর্কতা: অ্যাজমা বা হার্টের রোগ থাকলে অবশ্যই ডক্টরকে পরামর্শ করে এই সিরাপ গ্রহণ করা দরকার। ব্রেস্টফিডিং মাদার আর প্রেগনেন্ট ওমেনে এই কফ সিরাপ ব্যবহার করার আগে ডক্টরের সাথে পরামর্শ করো। অতিরিক্ত খেলে হার্টবিট বাড়তে পারে। সাইড ইফেক্টস: মাথা ঘোরা, বমি বমি ভাব হওয়া, বুক ধড়ফড়, হার্টবিট বেড়ে যায়, হাত কাঁপা, পেটের সমস্যা, গলা শুষ্ক লাগা। তো এই সাইড ইফেক্ট হতে পারে, বাট এই সাইড ইফেক্ট টেম্পোরারি হয়, কিছু সময় পর কমে যায়। যদি খুব বেশি সমস্যা হয় তাহলে ডক্টরের সাথে কনসাল্ট করো। কোন টাইমে ব্যবহার করা ঠিক নয়: 6 বছরের নিচের শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা নিষেধ। যাদের অ্যালার্জি আছে, হার্টের গুরুতর সমস্যা আছে, ওই ক্ষেত্রে এই কফ সিরাপ ব্যবহার করার আগে ডক্টরের সাথে পরামর্শ করো। তো এটাই হচ্ছে আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই বাই।